হ্যাঁ তুই এখান থেকে একটু নামতে পারছ না লাভ দিয়ে এখন আবার ঢুকতেছে কোন এখন আবার আর একটা জানালা বাজাবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো বরাবর মতো আমি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হলো 94 নাম্বার ব্লগ। তো আজকের ব্লগটি হলো আমি সকালবেলা আমার মা বাবাকে গাড়িতে উঠিয়ে দিতে আসছিলাম কাউন্টারে, কারণ তারা মাদারপুর থেকে ঢাকা আসছিল ডক্টরের কাছে। তো ডক্টর দেখানো শেষ, তারপরে তাদেরকে আবার ঢাকার থেকে গাড়িতে উঠিয়ে দিলাম। তো যাওয়ার সময় উঠাইয়ে দেওয়ার দিয়ে বাসা আসার সময় দেখতেছি একটা কুকুর মানে এখান থেকে সে নামতে পারতেছে না, ঠিক আছে, এখানে দাঁড়াইছে, লাভ দিলে কিন্তু নামতে পারে, বাট সে কিন্তু মানে নামতে পারতেছে না, ভয় পেতেছে, ঠিক আছে। তো বিষয়টা আমার নজরে পড়ে। তো আমার নজরে পড়ার পরে আমি তাকে হেল্প করার জন্য ছুটে যাই কিভাবে কুকুরটার এখান থেকে নামানো যায়। তো কুকুরটা অনেক কান্নাকাটি করতেছে, ঠিক আছে, অনেক কান্নাকাটি করছে এখান থেকে নামার জন্য, মানে কোনো ওয়ে পাইতেছিল না। তারপরে আমি কাছে গেলাম যে আসো আমার হাতের পর আসো, আমি হাত পাতলাম, তারপরে আমার হাতের পরে আসে না। ভাবছিলাম যে কোলে করে নামাবো, বাট কোলে করে তখন নামানো পসিবল হয়নি, কারণ আমার হাতে মোবাইল ছিল, তো ভিডিওটা করা হয়নি। তো এই জন্য আমি চিন্তা করলাম পাশে টুল আছে, তো টুল নিয়ে ওখানে দিলেই সে টুলের পারে ভর দিয়ে নামতে পারবে। তো আমি সেই কাজটিই করলাম। তারপরে জাগিয়ে টুলটা নিলাম, নেওয়ার পরে টুলটা একদম পজিশন মতো আমি ওখানে সেট করে দিই, ঠিক আছে, যাতে ও ওটার পরে টুলের পরে ভর করে নামতে পারে। তারপর আমি সেই কাজটাই করলাম, ঠিক আছে। তো আমি দায়িত্ব সহকারে নিজেই একা টুলটা নিয়ে তারপর আমি ওখানে বসিয়ে দিলাম। তো আশেপাশে লোকজন অনেক ছিল, তারা বলতেছে ভাই ভালোই আপনি হেল্প করতেছেন। যাই হোক, আমার কুকুর আর বিড়ালের প্রতি আমার অন্যরকম একটা মায়া, এদের দেখলে আমার বিপদে পড়লে আমি ছুটে না যেয়ে পারি না, ঠিক আছে। তারপরে তাকে টুলটা দিলাম, টুলটা দেওয়ার পরও টুলে নামতে সে ভয় পেতেছে, ঠিক আছে। তারপরে অবশেষে সে টুলের পরে ভর করে মানে নামতেছে। নামার পরে দেখুন কি ঘটনা ঘটে, এই যে দেখুন পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে ও ঢুকছে কি টুলের যে ফাঁকা আছে ফাঁকা দেয়া, কিন্তু ওখান থেকে তো আর বাইরে দিতে পারবে না, কল্লাই বাইর করতে পারতেছে না, ঠিক আছে। তার একটা বিপদে পড়বে, তখন আমি আবার টুলটাকে জাগিয়ে নিলাম। জাগানোর পরে ও এই সাইড দিয়ে আবার বের হয়ে গেল, ঠিক আছে। তো বের হয়ে সে সুন্দরভাবেই বের হয়ে চলে গেল। তো খুব ভালো লাগলো এই কুকুরটাকে হেল্প করতে পেরে। একটা কেক কিনি, তারপর আমি একটা কেক কিনে তারপরে কুকুরটাকে খাইয়ে দিয়ে তারপরে আমি আবার বাসার দিকে চলে আসি। ছোট্ট ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।